আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো 70,000 টাকার মধ্যে একটি 1650 জিবি সহকারে 16 জিবি র্যাম এবং কোর i5 11 জেনারেশন প্রসেসর দিয়ে একটি পিসিতে আপনারা 4K ভিডিও এডিটিং ও সাথে আপনারা 3D ডিজাইনের কাজ করতে পারবেন এবং যারা ফেসবুক ইউটিউবের গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন তারা তো অনায়াসে করতে পারবেন। চলুন আমরা 70,000 টাকার মধ্যে কি কি বিট করছি পিসিটি দেখে আসা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কি কি পিসিটি বিট করছি দেখে আসি। বিল্ডে আমরা প্রসেসর ব্যবহার করছি ইন্টেল কোর i5 11400F লাস্টে আছে, তার মানে এটিতে কোনো গ্রাফিক্স কার্ড নেই, আমাদের আলাদাভাবে গ্রাফিক্স কার্ড লাগাতে হবে। কিন্তু আমরা বিল্ডে আলাদাভাবে একটি গ্রাফিক্স কার্ড লাগাচ্ছি, ভিডিওটি শেষে আপনারা গ্রাফিক্স কার্ডটি দেখতে পারবেন। প্রসেসরটি স্পেসিফিকেশনগুলো বলতে গেলে প্রসেসরটিতে আপনারা 2.6 GHz ও আপ টু 4.4 GHz পর্যন্ত ক্লক স্পিড পাবেন এবং এটিতে 12 MB স্মার্ট ক্যাশ রয়েছে এবং LG 1200 সকেটের সকল মাদারবোর্ডে প্রসেসরটি সাপোর্ট করবে এবং প্রসেসরটিতে 6টি করে 12 সিটার রয়েছে। আপনারা এটি 128 জিবি পর্যন্ত র্যাম লাগাতে পারবেন, কিন্তু আমরা বিল্ডে 16 জিবি পর্যন্ত র্যাম লেগেছি। আপনারা যে কোনো কাজ 16 জিবি র্যাম দিয়ে ভালোভাবে করতে পারবেন। পরবর্তীতে আমরা সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করছি ডিপকুল গেম ম্যাক্স 400 V2 এই মডেলের একটি সিপিইউ কুলার। আপনারা অবশ্যই একটি আফটার মার্কেট সিপিইউ কুলার ব্যবহার করবেন, তাহলে আপনার পারফরমেন্স অনেক ভালো পাবেন। আপনারা স্টক কুলার না ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা এই স্টক কুলারগুলো অত ভালো হয়ে থাকে না, তাহলে আপনারা ভালো পারফরমেন্স পাবেন। পরবর্তীতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি MSI B560M Pro Wi-Fi 10 ও 11 জেনারেশনের মাইক্রোটেক্স মাদারবোর্ড। এটাতে আপনারা বিল্ট ইন ওয়াইফাই রিসিভার পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের আলাদাভাবে ওয়াইফাই রিসিভার লাগাতে হবে না। বাজেট অনুযায়ী অনেক ভালো একটি মাদারবোর্ড হবে বলে মনে করছি, আপনারা গেম এডিটিংয়ে ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া আপনারা মাদারবোর্ডটিতে 1200 সকেটের সকল প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। তাছাড়া আপনারা 11 জেনারেশন লাগালে Gen 4 এর সাপোর্ট পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি PNLY Accelerate 8GB DDR4 3200 MHz এর দুইটা স্টিক। আপনারা অবশ্যই দুইটা স্টিক লাগালে ভালো পারফরমেন্স পাবেন। আমরা 8 করে 16 জিবি র্যাম ব্যবহার করেছি। আপনারা 16 জিবি র্যাম দিয়ে এমন কোনো কাজ নেই করতে পারবেন, গেমিং এডিটিং ফুল স্মুথলি হবে এই 16 জিবি র্যাম দিয়ে আপনারা হ্যান্ডেল করতে পারবেন। বাজেটের মধ্যে অনেক ভালো একটি র্যাম হবে বলে মনে করছি। তাছাড়া আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো র্যাম নিতে পারেন। পরবর্তীতে আমরা উইন্ডোজ ও সফটওয়্যার রাখার জন্য ব্যবহার করছি SPX 900 M.2 NVMe। আমরা এটি ব্যবহার করতে শুধু উইন্ডোজ ও কিছু সফটওয়্যার রাখার জন্য। তাছাড়া আমরা সেকেন্ডারি 1TB হার্ড ডিস্ক ব্যবহার করছি বিল্ডে। বাজেট অনুযায়ী অনেক দারুণ একটি M.2 NVMe মনে হচ্ছে আমার কাছে। রিড স্পিড পাবেন 21 Mbps ও রাইট স্পিড পাবেন 13 Mbps। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি M.2 NVMe নিতে পারেন, কিন্তু আপনারা অবশ্যই M.2 NVMe ব্যবহার করবেন, সেক্ষেত্রে স্পিড অনেক ভালো পাবেন। পরবর্তীতে আমরা সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করেছি ওয়েস্টার্ন ডিজিটাল 1TB একটি হার্ড ডিস্ক। আপনাদের যারা বেশি স্টোরেজ প্রয়োজন তারা হার্ড ডিস্কটি ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই নিউ হার্ড ডিস্ক ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনারা স্পিড ভালো পাবেন। আর যাদের বেশি স্টোরেজ প্রয়োজনে তারা এটি স্কিপ করতে পারেন, তাহলে আপনাদের 4000 টাকা মতো মাইনাস হবে। এখন কত হবে বিল্ডের সবচেয়ে দামি প্রোডাক্ট গ্রাফিক্স কার্ড নিয়ে। আমরা ব্যবহার করছি PNLY G4 GTX 1650 4GB DDR6 এর একটি গ্রাফিক্স কার্ড। বাজেট অনুযায়ী অনেক দারুণ একটি গ্রাফিক্স কার্ড হয়ে বলে মনে করছি। আপনার যদি বাজেট থাকে তাহলে আপনারা আপডেট ভার্সনগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পারফরমেন্স একটু ভালো পাবেন। কিন্তু যাদের বাজেট কম তারা এই গ্রাফিক্স কার্ডটি ব্যবহার করতে পারবেন। এটিতে আপনারা 4K এডিটিং লাইভ স্ট্রিমিং সহ সব ধরনের কাজই করতে পারবেন আরামসে। কিছুদিন আগে গ্রাফিক্স কার্ডের দাম ছিল 30,000 টাকার উপর, এখন গ্রাফিক্স কার্ডের দাম কমে আসছে, এখন এটি 22,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন মার্কেটে। তাছাড়া অন্য গ্রাফিক্স কার্ডের দামও কিছুটা কমেছে। আপনারা যদি গ্রাফিক্স কার্ড কিনতে চান তাহলে এখনের সময় গ্রাফিক্স কার্ড কেনার। পরবর্তীতে আমরা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি Corsair CB 450 ওয়াটের একটি 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। আপনারা অবশ্যই একটি ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ব্যবহার করার চেষ্টা করবেন। বিল্ডে আপনারা সর্বনিম্ন 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার রিকমেন্ড থাকলে আপনারা অবশ্যই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো পারফরমেন্স পাবেন এবং পিসিটি লং লাস্টিং হবে। পরবর্তীতে আমরা কেসিং ব্যবহার করছি ভেলোটপের VT B700 মিড টাওয়ার গেমিং কেসিং। বাজেট অনুযায়ী অনেক দারুণ একটি কেসিং হচ্ছে বলে মনে করছি। কেসিংটিতে আপনারা 4টি RGB ফ্রি পেয়ে যাবেন এবং এয়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে কেসিংটিতে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি কেসিং নিতে পারেন। আমরা যদি পিসিটির সব কম্পোনেন্টগুলো একসাথে করি তাহলে আপনারা 70,000 টাকার আশেপাশেই পিসিটি বিল্ড করতে পারবেন আরামসে। আমরা স্টারটেক থেকে এই পিসিটি বিল্ড করছি। আপনারা যদি এই পিসিটি কিনতে চান তাহলে স্টারটেকের এটি স্ক্রিনশট মেরে আপনারা দোকানের থেকেই কিনতে পারবেন আরামসে। 70,000 টাকার আশেপাশে পিসিটি বিল্ড করা সম্ভব। আর পিসিটির যদি কোনো খারাপ দিক থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পিসি সম্পর্কে যে কোনো পরামর্শের জন্য আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা